অ্যামাজন রেইনফরেস্ট হলো বিভিন্ন ধরনের সাপের প্রজাতির আবাসস্থল। এর মধ্যে অনেকগুলি তাদের নির্দিষ্ট আবাসস্থলের সাথে অত্যন্ত অভিযোজিত। অ্যামাজন রেইনফরেস্টে পাওয়া সবথেকে বিষাক্ত এবং শক্তিশালী কিছু সাপ সম্পর্কে জেনে নেওয়া যাক। লিস্টের 1 নম্বরে আছে অ্যানাকন্ডা। এই সবুজ অ্যানাকন্ডা হলো বিশ্বের বৃহত্তম সাপের মধ্যে একটি কনস্ট্রিক্টর। আমাদের লিস্টের 2 নম্বরে থাকা বোয়া কনস্ট্রিক্টর সাপটিও বিষাক্ত নয়। এই সাপটিও তার শক্তিশালী সংকোচনকারী পেশির মাধ্যমে যে কোনো প্রাণী বা অন্যান্য সরীসৃপকে আঁকড়ে ধরে মেরে ফেলতে পারে। তবে তারা বিভিন্ন আকার এবং বিভিন্ন রঙের হয়ে থাকে। বুশমাস্টার। এই বুশমাস্টার সাপটিকে সুরুকুকু নামেও ডাকা হয়। বুশমাস্টাররা অ্যামাজন রেইনফরেস্টে পাওয়া বিষাক্ত পিট ভাইপার।